হ্যালো এভরিওয়ান, আমি টিপু ফ্রম ওয়ারফেস। আজকে আমি ফার্স্ট টাইমের মতো এস্টেতে এসেছি। আসলে এর নাম আমি শুনেছি অনেকবার আমার কাছের মানুষদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে, কিন্তু কখনো গুরুত্ব দিইনি। কিন্তু আজকে আসলাম। আজকে এসে আমি এখানে হাইড্রোফেশিয়ালটা করলাম অ্যান্ড মাইক্রোনিডলিং করলাম। খুব ভালো লেগেছে, ভালো লাগছে। আরও কয়েকটা সেশন নিতে হবে, বাট আই এম রিয়েলি হ্যাপি। থ্যাংক ইউ সো মাচ।